স্টাকহোম ডাক্তার রিয়াজ মজুমদার কায়োপ্র্যাকটিক। তাই মালাকা বেগম, ওনার বাড়ি ঢাকায়, ঢাকার পুরানো ঢাকায়। তো উনি দীর্ঘদিন যাবৎ একটা শোল্ডার পেইন এবং ওনার ঘাড়ে ব্যথা, ওনার পিঠে ব্যথা, উনি স্ট্রোক করেছিলেন, করার পরে ওনার পায়ের সমস্যা, সব কিছু নিয়ে উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন হাসপাতালে কোথায় কোথায় দেখাইছেন বলেন একটু জোরে বলেন। যাই হোক, যেখানে যেখানে দেখাইছেন উনি অনেক জায়গায় দেখাইছেন, ওনাকে কোন রকম সুবিধা করতে পারেন নাই। তো উনি ব্যথার কারণে টিকতে নাই, আজকেই আমার কাছে আসেন। তো আজকে আমরা প্রথম দিন সেশনে প্রথম দিনের কাজ শেষ করি। এই অবস্থায় আপনি হাত নাড়েন তো, অনেকটা উপরে উঠে, হ্যাঁ পিছনে নেন, হ্যাঁ পায়ের সুবিধা হয়েছে আজকে। ওনাকে আমরা আজকেই প্রথম দিন চিকিৎসা দিয়েছি। ওনার চিকিৎসা লাগবে হয়তো 15 থেকে 20টা চিকিৎসা লাগবে। তাই আমরা পুনরায় যখন ওনার চিকিৎসা শেষ হয়ে যাবে তখন আমরা আরেকটা ভিডিও দিব। জি।